আসসালামু আলাইকুম, স্বাগতম আপনাকে আরও একটা নতুন ভিডিওতে। আজকের এই ভিডিওতে কথা বলবো GPX Demon 165RR এই বাইকটা সম্পর্কে। এই বাইকটা খুবই দুর্দান্ত লুকসের একটা বাইক। বেশিরভাগ মানুষ লুকসের জন্য এই বাইকটাকে পছন্দ করে এবং পারচেস করে। এখন একটা বাইকের লুকসের পাশাপাশি বাইকের ইঞ্জিন পারফরম্যান্সও কিন্তু অনেক বেশি গুরুত্বপূর্ণ। বাইকটাতে ইঞ্জিন ইউজ করা হয়েছে সিঙ্গেল সিলিন্ডার SOHC লিকুইড কুল FI 4 ভালভের 4 স্ট্রোক। যেহেতু 4 ভালভের 4 স্ট্রোক, আপনি ইনিশিয়াল পাওয়ার পাবেন আপনার এক্সপেকটেশন অনুযায়ী। বাইকের ইঞ্জিন থেকে পাওয়ার প্রডিউস করে 10,500 RPM এ 19.2 bhp, আর টর্ক প্রডিউস করে 7,500 RPM এ 15 নিউটন মিটার। এই বাইকটা থেকে আপনি প্রতি ঘন্টায় টপ স্পিড পাবেন প্রায় 150 কিলোমিটার প্লাস। দেশে যেসব অন্যান্য স্পোর্টস বাইক রয়েছে প্রত্যেকটা বাইকের সাথে এই বাইকটা বিট করতে সক্ষম। বাইকটার সম্পূর্ণ ওজন 155 কেজি। এজন্য আপনি সিটিতে রাইড করার সময় কিছুটা তো হ্যাসেল হতে পারে বাইকের ওজন বেশি হওয়ার কারণে। এই বাইকের গিয়ার বক্স ইউজ করা হয়েছে 6টা গিয়ার বক্স, যেটা অন্য সব প্রিমিয়াম স্পোর্টস বাইকগুলোতেও আমরা দেখতে পাই। ইলেকট্রিক স্টার্টিং সিস্টেম থাকছে শুধুমাত্র বাইকটাকে স্টার্ট করার জন্য। এখানে কোনো প্রকার কিক স্টার্টিং সিস্টেম যুক্ত করা হয়নি, আর স্পোর্টস বাইকগুলোতে কিক স্টার্টিং সিস্টেম দেওয়া হয়ও না। বাইকের গ্রাউন্ড ক্লিয়ারেন্স স্পোর্টস বাইক হিসাবে অ্যাভারেজ। এটাকে আমি খুব একটা বেশি বলবো না, কারণ বাইকটাতে গ্রাউন্ড ক্লিয়ারেন্স ইউজ করা হয়েছে 159 মিলিমিটার, কিন্তু এটা দেশীয় রোড কন্ডিশনে কোনোভাবেই উপযোগী হতে পারে না। 11 লিটার একটা লার্জ ফুয়েল ট্যাঙ্কের ক্যাপাসিটি ইউজ করা হয়েছে। আর এই বাইক থেকে আপনি FI হওয়াতে মাইলেজ পাবেন প্রতি লিটার ফুয়েলে সিটি রাইডিংয়ে 35 কিলোমিটার, আর আপনি যখন হাইওয়েতে বাইকটাকে নিয়ে রাইড করবেন তখন মাইলেজ পাবেন 40 কিলোমিটারের আশেপাশে। এর চেয়ে বেশি অবশ্য মাইলেজ পাবেন না। বাইকের মিটার কনসোলটা ফুললি ডিজিটাল, আর এখানে যুক্ত করা হয়েছে ইঞ্জিন টেম্পারেচার, স্পিডোমিটার, অডোমিটার, টেকোমিটার, এছাড়াও অনেক কিছু। বাইকটাকে রাইড করার জন্য যতটুকু প্রয়োজন ইনফরমেশন বাইকের মিটার কনসোলে, তার প্রত্যেকটাই অবশ্য রয়েছে এই বাইকে। বাইকের একটা খারাপ বিষয় আমার কাছে মনে হয়েছে, বর্তমান সময় অনুযায়ী বাইকটাতে প্রজেকশন LED ইউজ করা হয়নি। বাইকটাতে ইউজ করা হয়েছে LED লাইট। এজন্য আপনার নাইট ভিজিবিলিটি পাবেন বাইকটা থেকে ভালোই। সাসপেনশন বাইকের জন্য গুরুত্বপূর্ণ একটা বিষয়ের ভিতরেই কিন্তু পড়ে। এখন সাসপেনশনে এই বাইকের ফ্রন্টে ইউজ করা হয়েছে UST, আর পেছনে থাকছে মনোশক। ব্রেকিং সিস্টেমে বাইকের ফ্রন্টে লার্জ একটা ডিস্ক ব্রেক ইউজ করা হয়েছে। ডিস্ক ব্রেক সাইজ 276 মিলিমিটার, আর পেছনের চাকাতেও থাকছে ডিস্ক ব্রেক। বাইকটাতে ডুয়াল চ্যানেল ABS হওয়াতে আপনি ব্রেকিং রেসপন্স পাবেন খুবই ভালো। বাইকটার টায়ার সেকশনে ফ্রন্টে ইউজ করা হয়েছে 100 সেকশন টায়ার, আর পেছনের চাকাতে টায়ার সাইজ 140। এটা অবশ্য বাইক অনুযায়ী ঠিকই আছে। এখন সবশেষে আসে বাইকের প্রাইস। বর্তমানে বাইকটার প্রাইস 3,69,300 টাকা। এখন বাইকের এই প্রাইস অনুযায়ী বাইকটাকে কেনা আপনার জন্য কতটুকু গ্রহণযোগ্যতা পায় এই বিষয়টা জানাবেন ভিডিওর কমেন্ট বক্সে। আর অন্য কোনো বাইক সম্পর্কে জানতে চাইলে সেটাও জানাবেন কমেন্ট বক্সে। আজকের মতো এ পর্যন্তই, দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।